হ্যালো গাইস, আমরা উত্তরবঙ্গ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো উত্তরবঙ্গতে বৃষ্টি হচ্ছে লিটারালি, আর ওয়েদার ঠান্ডাই আছে। আর কি করব বুঝতে পারছিলাম না। বিকাল দিকে এতটা বৃষ্টি হয়েছে অ্যান্ড হাওয়া হয়েছে, উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় ঝড়ও হয়েছে, অনেক ক্ষতিও হয়েছে। তো পরে জানতে পারলাম। তো আমি বেরিয়ে গেলাম, আমার বাড়ি লাটাগুড়িতেই। তো ভাল লাগছিল না ঘরে, ভাবলাম ফরেস্টের থেকে একটু ঘুরে আসি। তো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে দেখি যে আলাদাই দৃশ্য ফরেস্টের মধ্যে। লাটাগুড়িতে সেরকম কুয়াশা ছিল না, কিন্তু ফরেস্টের মধ্যে ঢুকতেই এই ভিডিওতে দেখতে পাচ্ছ আহ, যে এতটাই কুয়াশা যে আমি ভিডিওতে পুরোপুরি আসেনি ক্যাপচার, অনেক সাইডে ভালোই কুয়াশা। তো খুবই ভালো লাগছে, এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর পরিবেশ, কি বলবো। খুবই খুবই সুন্দর, আর একটা মাইন্ডটাও পুরো ফ্রেশ হয়ে গেল। আর এই ফরেস্টটা তোমরা কম বেশি সবাই চেনো, উত্তরবঙ্গের তো সবাই চেনে বলতে গেলে। আর যারা কলকাতা থেকে আসো তারা কম বেশি সবাই জানো এটা গরুমারা ন্যাশনাল পার্ক। আর এই রোডটা পুরোপুরি ফরেস্টের মাঝখান দিয়ে গেছে। তো আমরা এদিক দিয়ে যাই, হামেশাই যাই। আর মাঝে মাঝে যখন মাইন্ড ফ্রেশ করতে হয় তখন এমনি আমরা ফরেস্টে চলে যাই, আমাদের বাড়ি থেকে ফরেস্ট একদমই কাছে। আর তোমার এখানে হাতি টাতি সবই দেখা যায় ফরেস্টের পাশে। আমি হোলির দিনই ঘুরতে গেছিলাম ফরেস্টে, তো সাইডে হাতি দেখেছিলাম। আর আজকে আমার ভালো লাগলো, আমার পেজটা বেসিক্যালি উত্তরবঙ্গকেই দেখানোর জন্য আমি পেজটা খুলেছি। আর আমাদের উত্তরবঙ্গে ওয়েদার খুবই চেঞ্জ হয় কিছু, মানে যদি দক্ষিণবঙ্গে, যদি কলকাতার সাইডে যদি তোমার গরম থাকে, আমাদের এখানে ঠান্ডা থাকে। অ্যান্ড ওয়েদার খুব জোর বেশি গরম থাকে না বললেই চলে। আর তোমরা যদি উত্তরবঙ্গতে যদি কেউ আসো, ঘুরতেও চাও, বা জঙ্গল সাফারি বলো, ইভেন ফরেস্টে ঘোরার, বা উত্তরবঙ্গে কোথায় কোথায় ঘোরার জায়গা আছে, আমার ইমেল আইডি দেওয়া আছে, ওখানে মেল করতে পারো, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ওটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপে 24 আওয়ার্সই মেসেজ করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর যারা উত্তরবঙ্গতে ঘুরতে ইচ্ছুক বা গরুমারা ন্যাশনাল পার্কে ঘুরতে ইচ্ছুক, নিয়ারেস্ট অনেক ঘোরার জায়গা আছে, তোমরা আসতে পারো। উত্তরবঙ্গ খুবই সুন্দর, খুবই সুন্দর, আর খুবই সুন্দর সুন্দর জায়গাও আছে ঘোরার মতো। আর আমি উত্তরবঙ্গকে প্রচুর, মানে প্রচুর প্রচুর আমার ভালো লাগে। আমার কলকাতাতে আমি যাই ঠিকই, 3-4 দিনের বেশি থাকি না ওখানে। আর এটা এই যে, এটা একটা মন্দির, কম বেশি সবাই জানো, এটা ফরেস্টের মাঝখানে একটা মন্দির। মন্দিরটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মন্দিরটা, এতটাই বৃষ্টি হয়েছে যে এখানে জল জমে আছে। আর খুব জাগ্রত মন্দির। আর আমরা উত্তরবঙ্গে যারা থাকি, এই মন্দিরটাকে খুবই ভক্তি সহকারে আমরা এসে করি। এখানে আমরা কোনো কিছু কিছু হলে এখানে আসি আমরা। আর হোলিতে তো প্রচণ্ড ভিড় ছিল এই জায়গাটাতে, পুরো রোডে তো কোনো জায়গা, মানে মানে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল হোলির সময়। আমি এসেছিলাম এখানে, মন্দিরটার এখানে, রাস্তাতে মানে মেলা লেগে গেছিলো, সবাই আসে এখানে। এই যে মন্দিরের আশেপাশে ভিউ ফরেস্ট। আর মন্দিরটা কম বেশি অনেকেই এক্সপ্লোর করেছো। যদি উত্তরবঙ্গে আসো তোমরা এই মন্দিরটাকে এক্সপ্লোর করতে পারো। আর এই যেটা আমার দিদিরাও এসছে সঙ্গে ঘুরতে। আর দিদি ময়নাগুড়ি থেকে এসছে। আর এই দেখো কুয়াশা কিরকম, কুয়াশা, পুরো একদম কুয়াশা। গাড়ি ইন্ডিকেটার জ্বালিয়ে দিয়েছে কুয়াশার জন্য। পুরো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তায়, দেখো প্রচণ্ড কুয়াশা। আর যদি তোমরা উত্তরবঙ্গতে যদি ঘুরতে আসো কেউ, তো আমাকে মেসেজ করতে পারো বা মেল করতে পারো। আমি বলে দেবো এখানে হোটেল বুকিং বা রিলেটেড সম্পর্কে, বা তোমার এখানে ভালো চেনা পরিচিত আছে আমার। আর যদি তোমাদের যদি যদি উপকৃত হয়ে থাকো ভিডিওটা দেখে, তোমরা চ্যানেলটাকে, মানে পেজটাকে ফলো করতে পারো। আর আমার ইউটিউবেও চ্যানেল আছে, আবির ট্রাভেলিং ব্লগ, তোমরা যদি পারো তো ওটা ফলো করে দিতে পারো। বা ফেসবুকে পেজটাকে ফলো করতে পারো, বা ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আমি লাগাতার উত্তরবঙ্গের সম্পর্কে ভিডিও এখানে পোস্ট করতেই থাকি। আর আমি চাই যে উত্তরবঙ্গতে তোমরা সবাই ঘুরতে আসো। উত্তরবঙ্গতে ঘুরতে আহামরি টাকা খরচ হয় না, বা আহামরি টাকা লাগে না। সবাই যেহেতু ভাবো যে অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে না, একদমই কম টাকা লাগে। ট্রেনের ব্যবস্থা এতটাই সুন্দর।
আর উত্তরবঙ্গে এতটাই সুন্দর, আমি চাই যে তোমরা আসো ঘুরতে, তাহলে উত্তরবঙ্গ লোকেরও উপকৃত হবে আর এখানের লোকও ট্যুরিজমটাও ডেভেলপ হবে। আমি চাই। এই যে এটা ঝড়ে ভেঙেছে, এটা অনেক দিন আগেই ভেঙেছে, তো আমি মাঝে মাঝে আসি। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করো, তাহলে আমি আরও বেশি মোটিভেট হব। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এরকম করে পাশে থেকে সাপোর্ট করো।